70 ডিগ্রি সেলসিয়াস তাপ হওয়ার পরে গিজারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। এই ভিশনের এই 45 লিটারের প্রাইম মডেলের এই গিজারটির যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি, সম্পূর্ণ মরিচা বিরোধী। এগুলোতে কখনো মরিচা আসবে না, তারপর আপনার শক করবে না, সম্পূর্ণ শক প্রুফ ভিতরে। একদম সুপ্রিয় দর্শক, অ্যান ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যথারীতি আমি ফয়সাল আছি আপনাদের সাথে। তো দর্শক, আমি প্রতিনিয়তই আপনাদেরকে একটা না একটা প্রোডাক্ট এবং আইটেম আপনাদের সামনে নিয়ে আসতেছি। আমাদের পরিবেশ এবং আমাদের এনভায়রনমেন্ট, আমাদের ঋতুভেদে যে ধরনের পণ্যগুলো আপনাদের জন্য প্রয়োজনীয় বলে আমি মনে করি, বা যখন যেটা আপনাদের ডিমান্ড, আমি অ্যানালাইসিস করে সেই প্রোডাক্টগুলো সবসময় আপনাদের সামনে আনার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে আমার এখন বর্তমানে প্রায় শীত চলছে, আমাদের প্রতিনিয়ত শীতের যে প্রবলেমটা ফেস করি সেটা হচ্ছে আমরা গোসলের ক্ষেত্রে বা অজুর পানির ক্ষেত্রে, যখন আমরা ঠান্ডা পানি দিয়ে গোসল করি বা অজু করি, আমাদের শীতজনিত বিভিন্ন রোগবালাই আমাদের প্রতিনিয়ত লেগেই থাকে। তো সেদিক চিন্তা করে আজকের এই পণ্যটা আমার সামনে নিয়ে আসা, সেটা হচ্ছে একটা ভিশন ব্র্যান্ডের 45 লিটারের গিজার। তো আজকের ভিডিওতে আমি এই গিজার সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ একটা রাফ আইডিয়া দিব, এটার দাম এবং এটার ক্যাপাসিটি এবং স্পেসিফিকেশন সম্পর্কে আইডিয়া দেব। তো দর্শক, দেখতে থাকুন পুরো ভিডিওটা। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ভিশন, অর্থাৎ আরএফএল ব্র্যান্ডের ভিশনের গিজার। এটার মডেলটা হচ্ছে প্রাইম মডেলের। এটার কোম্পানি থেকে 2 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে। 45 লিটার 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এনার্জি সেভিং, অর্থাৎ লো ইলেকট্রিসিটি কনজাম্পশন করে। ভিশন ব্র্যান্ডের এই গিজারটা খুবই গুণগত মানসম্পন্ন। দেখুন, এখানে নির্দেশনাবলী দেওয়া আছে কিভাবে এটা লাইন ইনপুট করবেন, আউটপুট করবেন, বা কিভাবে সেট করলে জিনিসটা ভালো হবে, এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। এরপরে আপনার দেওয়া আছে 70 ডিগ্রি সেলসিয়াস তাপ হওয়ার পরে গিজারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, যা বাড়তি বিদ্যুৎ খরচ রোধ করে। এই গিজারগুলোর সাথে একটা থার্মোস্টেট দেওয়া আছে, যে কয়েলটা ভিতরে দেওয়া আছে হিটিং এলিমেন্ট। এটা মেড ইন ইটালি দ্বারা তৈরি, সম্পূর্ণ ইটালি থেকে ইম্পোর্ট হয়ে আসে এই কয়েলগুলা। তো এই থার্মোস্টেট দিয়ে কী হয়, আপনার যখন টেম্পারেচারটা 70 ডিগ্রি বা 60 ডিগ্রি হয়ে যায়, একটা উষ্ণ তাপমাত্রা, অর্থাৎ যেটা বেশিও না একেবারে কমও না, আপনার জন্য সুইটেবল। সেক্ষেত্রে এই গিজারগুলো অটোমেটিক্যালি ইলেকট্রিসিটি অফ করে দেয়, অর্থাৎ হিট হয়ে 70-এ চলে গেছে, আবার অফ। এখানে একটা ইন্ডিকেটার দেওয়া আছে, দেখুন খেয়াল করবেন দর্শক, এই ইন্ডিকেটারটা জ্বলবে, আবার যখন আপনার নির্দিষ্ট তাপমাত্রা পৌঁছে যাবে এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তারপরে এই যে দেখুন, এখানে লেখা আছে, সব কিছু ডিটেলস দেওয়া আছে। আরএফএল এর কাস্টমার কেয়ার নাম্বার আছে, আপনাদের এই ধরনের হেল্পলাইনে ফোন দিবেন, আরএফএল এর পক্ষ থেকে সার্ভিসের লোক আছে সারা বাংলাদেশের 64 জেলার সকল উপজেলা থানা পর্যায়ে তাদের সার্ভিসের লোক আছে, হোম সার্ভিস করে দিবে আরএফএল এর ভিশনের এই গিজারগুলো। আরএফএল এর যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে তারা এই সার্ভিসটা দিয়ে থাকে। তো ভিশনের এই 45 লিটারের এই গিজার, প্রাইম মডেলের এই গিজারটির 2 বছরের ওয়ারেন্টি আছে। এই যে দেখুন ওয়ারেন্টি কার্ড, হৃদয় ভাই দেখাবেন, এলো ওয়ারেন্টি কার্ড। এখানে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, আমি আসলে খুলিনি, এটা ইনটেক প্রোডাক্ট, তো এখানে দেওয়া আছে ওয়ারেন্টি কার্ড। আপনারা কাস্টমার কেয়ারে কল দিলে যদি কোনো প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে ওয়ারেন্টি কার্ডটা শো করবেন। যারা সার্ভিসের লোক যাবে তাদেরকে শো করলে তারা পর্যাপ্ত পরিমাণে কি ইনগ্রিডিয়েন্টস, কি আপনার ফ্যাসিলিটি দরকার, ওগুলো ওরা লিখে দিবে বা আপনাকে সম্পূর্ণ প্রোডাক্টের সার্ভিসটা করে দিবে। এই ভিশনের এই 45 লিটারের প্রাইম মডেলের এই গিজারটির যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি, স্টেনলেস স্টিল, অর্থাৎ এই গিজারগুলো আপনার চুম্বক দিয়ে ধরবেন, এগুলো কখনো আপনার চুম্বকে ক্যাচ করবে না, সম্পূর্ণ মরিচা বিরোধী। এগুলোতে কখনো মরিচা আসবে না, তারপর আপনার শক করবে না, সম্পূর্ণ শক প্রুফ। ভিতরে ইনার ট্যাঙ্কিটা এমএস শিট দ্বারা তৈরি, ডাবল ট্যাঙ্কি ভিতরে। এই বাইরে যে ট্যাঙ্কিটার দেখতেছেন, এটার ভিতরে আরেকটা ট্যাঙ্কি দেওয়া আছে। তারপর আপনার কয়েলটা সম্পূর্ণ কপার কয়েল, এরপরে আপনার থার্মোস্টেট রয়েছে। তো এখন আসি দর্শক মূল কথায়, সেটা হচ্ছে দাম। ভিশনের এই গিজারটির বর্তমান কোম্পানির রেট হচ্ছে আপনার 8,250 টাকা। তো আমার অনলাইন কাস্টমারদের জন্য আমি সবসময় আপনাদের ওয়াদাবদ্ধ যে আমি সবসময় আপনাদেরকে স্বল্প মূল্যে আইটেমগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমি একটা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি গিজারটি, আরএফএল ব্র্যান্ডের ভিশনের এই গিজারটি আপনার দাম রাখছি মাত্র 7,300 টাকা। যদি মাত্র 7,300 টাকা হয়, 45 লিটারের এই গিজারটি আপনারা আমার থেকে অর্ডার করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি ইমো, হোয়াটসঅ্যাপ চালু রাখি। যারা প্রবাসে আছেন তারা আমার সাথে অনলাইনে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা কলের চেয়ে আমাকে মেসেজ করবেন, সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে ইনশাল্লাহ আমাকে কল দিবেন, মেসেজ করবেন, আমি সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করব দর্শক।
আর সারা বাংলাদেশে 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি হোক, কন্ডিশন হোক, আমি আপনাদেরকে পাঠাতে পারবো। আর হোম ডেলিভারির ক্ষেত্রে সেক্ষেত্রে কিছুটা সময় সাপেক্ষ দরকার হয়, 24 থেকে 48 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো দর্শক, আমার বিকাশ নগদ চালু আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, সেখানে পেমেন্টের অপশনও দেওয়া আছে ওইখানে। তো দর্শক, দেখতে দেখতে বিদায় লগ্নে চলে এলাম, এখন যাওয়ার পালা। যাওয়ার আগে একটা অনুরোধ করব, আমার যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। তো দর্শক, একটা আপডেট দিচ্ছি আপনাদেরকে। আমার গিজারের ভিডিওর পরে রিসেন্টলি আমি রুম হিটার নিয়ে কাজ শুরু করে দিয়েছি অলরেডি। আমার নেক্সট ভিডিওতে আপনারা ইনশাল্লাহ এক্সক্লুসিভ কিছু রুম হিটারের কালেকশন আমি আপনাদের জন্য আনছি। তো দর্শক, আমার পাশে থাকবেন, দোয়া করবেন, অ্যান ইলেকট্রিকের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।